চকলেট, এই যে এত বড় চকলেট, এটা খায় আল্লাহ গো। দেখেন আপনারা, এটা কি বিড়াল? আই হাই, পুরা চকলেট গালের ভিতরে ভরা দিছে। লিল্লা লিল্লা রে, এ বেটা খাইতে ছোট করে যাও, নিজেই কামাই কামাই খাইতেছে। এলা এলা এলা, এই কামড় দিস কা, নে নে নে, বিলাইও জানে চকলেট কেমনে সুই সুই খাওয়ান লাগে, সাথে জিব্বা দিয়া সুই সুই খাইতেছে চকলেটটারে। এই তোরে চকলেট খাবানি শিখাইছে কে রে? ওই বিল্লু, চিকুমনি টেবিলে বৈশা বৈশা বাবা চকলেট খাইতেছে খুব মনোযোগ সহকারে। এখন আর কোনো দিকে তাকাইব না। চকলেটটা কি খুব পছন্দ হয়েছে চিকু? এই বেটা চুইয়া চুইয়া খাইতেছে খুব মজা করে, জিব্বা দি চাটি চাটি। এবার খাইতেছে চিকু পেঁপে। আমাদের চিকু পেঁপেও খায়, আমগো চিকু কত কিছু খায়। চিকু একটু খাবা পেঁপে? চিকু একটু পেঁপে খাও। এই হয়েছে আমাদের ডিজিটাল যুগের ডিজিটাল চিকু, মানে বিড়াল চিকু। আমরা যা যা খামু সেও তা খাইব। আমরা বিস্কিট খাইছি সে বিস্কিট খাইছে, আমরা চকলেট খাইলে সে চকলেট খাবে, চা খাইলে চা খাবে, পেঁপে খেলে পেঁপে খাবে। হ্যাঁ, এখন চিন্তা করতেছি সে কি মানুষ না চিকু, মানুষ নাকি বিলাই? এই তুই বিড়াল না মানুষ? এই বেটা এমনি খাইতেছে, খুব মনোযোগ সহকারে খাইতেছে। এই ফুললো নে, আহারে মুখে উঠাস না, উঠাইতে পারতেছিস না, এলো খালি ফালাই দাস। এরকম অস্বাভাবিক বিড়াল কেউ দেখছে আমি মনে করি না। সে সব কিছু খায় মানুষের মতন, বিস্কুটও খায়, চকলেটও খায়, চাও খায়। খা খা খা, বিকালের নাস্তা খাইতেছে সে, কদিন পরে সিগারেটও খাইব। চিকু তুমি একটা সিগারেট খাইবা? চা খাচ্ছে আমাদের ডিজিটাল যুগে ডিজিটাল চিকু, সে বসে বসে চা খায়। কিন্তু কই খায় না তো আজকে। একটু চা খাও, তুমি না চা খাও, এই যে খাইতেছে। দুনিয়া জায়গার মধ্যে আছে নাকি বিলাই বলে চকলেট খায়? কয় আবার চকলেটের প্যাকেট লাই কতক্ষণ কামড়া কামড়ি করছে, আমি পোলায় বিলাই রে চকলেট দিতে আছে, চকলেট খাইতেছে। বাবা রে বাবা, এটা কোন কালের কথা? পুরোটা দিয়ে দিছি। দেখছেন আপনারা বিড়াল কেমনে চকলেট সবাই সবাই খাইতেছে। গলা দটকে গেছে। এই বিলাই দিছে এই বিলাই রে,
তুই চকলেট খাস? জি। আল্লাহ রে আল্লাহ, কোথায় আছি আমরা? বিড়ালও চকলেট খায়।